नमस्कार बंधुरा, अल बांगला नलेज यूट्यूब चैनल पक्ष के नतून एक चाकर भिडियो नहीं हाजिर हलम। बंधुरा जखे अपनारा देखते कलकता पुलिस कन्स्टेबल और लेडी कन्स्टेबल नियोगे विज्ञप्ति प्रकाशित हो। बंधुरा नियोगे शिक्षागत योग्यता क्य थे, बयस कत थे, क्यों अपनारा आवेदन करबें और शारीरिक मापझप क्य थकते हैं, समस्त किस देखार जो भिडियो शुरू थे शेष पर्त देखें। और जरा चैनल के प्रथमवार देखें ता अवश्य हमारे चैनल के सबसक्राइब कर रखते पर कारण चैने प्रत्येक सप्ताह कर्म संस्थान कर्मक्षेत्र कर्मसंस्कृति पेपर आपडेट देवा है। आपनारा जो टेलिग्राम चैनल आखने गए अपना जयन होते टेलिग्राम चैने गए लिखभन अल बांगला नलेज और जयन हो जाए। भिडियो डिस्क्रिपने टेलिग्राम चैनल लिंक देवा थको से प्रत्येक चाकर जो पीडिएफ से ही पीडिएफ क्यों दिए थी। तो चलो जो अफिसियल विज्ञप्ति प्रकाशित होता देखे नहीं अपना चले नियोगे जो अफिसियल विज्ञप्ति से विज्ञप्ति एखे अपना देखते वेस्ट बेंगल पुलिस रिक्रुटमेंट बोर्ड अरक्षा भवन फिफ्थ फ्लोर सिक्स क्रॉस रोड ब्लॉक डीजे सेक्टर टू सॉल्ट लेक सिटी कोलकाता 791। एखे देखते इनफॉरमेशन टू एप्लीकेशन फॉर द सबमिशन ऑफ एप्लीकेशन फॉर द रिक्रूटमेंट टू द पोस्ट ऑफ कॉन्स्टेबल एंड लेडी कॉन्स्टेबल इन कोलकाता पुलिस 2022। एखे देखते पोस्टर नाम एखे देवा पोस्टर नाम हो कॉन्स्टेबल एंड लेडी कॉन्स्टेबल। एखे देखते नियोगे जो कैटेगरी कैटेगरी एखे शून्य पद बला आज जमन एखे यूआर मैं जेनारे आज 283 कॉन्स्टेबल और लेडी कॉन्स्टेबल आखने 83। एरपर देखते यूआर इसी आज 87 और लेडी कॉन्स्टेबल आज 37। यूआर एच जी आज 94 लेडी कॉन्स्टेबल आज 27 यूआर एखे देखते यूआर सिविक वॉलंटियर जखे यूआर सिविक वॉलंटियरों क्योंकि एखे आवेदन करते सिविक वॉलंटियर आज 59 एखे लेडी सिविक वॉलंटियर आज 18। एरपर आज यूआर स्पोर्ट्स कोटाय आज 23 लेडी कॉन्स्टेबल आज 7 शून्य पद। एरपर देखते शिड्यूल ट्राइब एस टी आज 76 एखे बला लेडी कन्स्टेबल आज 5 एस सी इसी आज 59 लेडी कन्स्टेबल 2 एखे एस टी आज देखते 38 लेडी कन्स्टेबल आज 2। एरपर आज एस टी सिविक वॉलंटियर आज कन्स्टेबल 38 लेडी कन्स्टेबल आज 2। एरपर देखते शिड्यूल कास्ट एस सी आज 216 लेडी कन्स्टेबल आज क्योंकि 19 एस सी इसी आज 130 लेडी कन्स्टेबल 5 एस सी एच जी आज 66 लेडी कन्स्टेबल आज 6 एस सी सिविक वॉलंटियर आज 44 लेडी कन्स्टेबल आज 4। एरपर आज अदर बैकवर्ड क्लास ए ओबीसी ए आज 51 लेडी कन्स्टेबल 12 ओबीसी ए इसी आज 35 एखे देखते जो लेडी कन्स्टेबल आज 8। एरपर ओबीसी एच जी आज 26 लेडी कन्स्टेबल 5 ओबीसी ए सिविक वॉलंटियर आज 12। एरपर देखते लेडी कन्स्टेबल आज 2। एरपर से अदर बैकवर्ड क्लास ओबीसी बी आज 37 एखे देखते लेडी कन्स्टेबल 5 ओबीसी बी इसी आज 17 एखे लेडी कन्स्टेबल 3 ओबीसी बी एच जी आज 12 एखे देखते जे लेडी कन्स्टेबल 2 ओबीसी बी सिविक वॉलंटियर आज 11 लेडी कन्स्टेबल आज 2। टोटाल एखे शून्य पद देखते कन्स्टेबल पदर बेला आज 1410 लेडी कन्स्टेबल बेला आज 256 शून्य पद एखे आज। एखे क्योंकि सिविक वॉलंटियरों आवेदन करते पर जार जे समस्त सिविक वॉलंटियरा 3 बचर काज करा क्योंकि आवेदन करते पर एखे बला एरपर देखते एखे कि बला एबिलिटी एज होते हैं यहाँ बोला 18 থেকে 27 বছরের মধ্যে বয়স হতে হবে। 1/1/2022 অনুযায়ী কিন্তু 18 থেকে 27 বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে এস সি এস টি রা ও এস সি এস টি রা এবং ও বি সি রা কিন্তু বয়সের ছাড় পাবেন, সরকারি নিয়ম অনুযায়ী এখানে ছাড় দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছ যে शिक्षागत योग्यता बला द एप्लिकेंट मस्ट पास माध्यमिक एग्जामिनेशन फॉर फ्रॉम द वेस्ट बेंगल बोर्ड ऑफ सेकेंडरी एडुकेशन और इक्विवेलेंट्स। एखे बला माध्यमिक पास होते हैं पश्चिम बंगे जो बोर्ड आज स्वीकृत बोर्ड थे क्योंकि पास होते हैं। एरपर देखते एखे बला लैंगुएज लैंगुएज अवश्य बला बेंगुली लैंगुएज और कि रीड ए स्पीक राइट सब जानते हैं। शुधुमात्र जरा पार्वत्य अंचले बसबास करछेन तादेर किन्तु ना जानले चलबे। एखाने बला आछे जे एरपर बला आछे मिनिमाम फिजिकल मेजारमेंट अफ कैंडिडेट्स। एखाने बला आछे जे कन्स्टेबल मेल पदर क्षेत्रे एखाने बला आछे हाइट होते हबे 167 सेमी ओएट होते हबे 57 केजी एखाने चेस्ट बला आछे जे 78 सेंटीमिटार होते हबे फुलाते हबे 83 सेंटीमिटार अर्थात 5 सेमी प्रसारणक्षम थाकते हबे। एखाने बला आछे गोर्खा तारपरे गारोवाली राजवंशी एंड शिड्यूल ट्राइब जरा एस टी तादेर
ক্ষেত্রে উচ্চতা হতে হবে 160 সেন্টিমিটার এবং ওয়েট হতে হবে 53 কেজি এবং চেস্ট হতে হবে 76 সেন্টিমিটার থেকে 81 সেমি আপনাদের ফুলাতে হবে। এরপর দেখব হচ্ছে ক্যান্ডিডেট অফ অল ক্যাটাগরি এক্সপার্ট গোর্খা, তারপর হচ্ছে গাড়োয়ালি, রাজবংশী এবং সিডিল ট্রিপ, এদের ক্ষেত্রে কিন্তু 160 এবং বলা হচ্ছে যে 49 কেজি ওয়েট হতে হবে। এটা হচ্ছে লেডি কনস্টেবলদের ক্ষেত্রে, যেখানে লেডি কনস্টেবলদের ক্ষেত্রে সাধারণ ক্যাটাগরির জন্য উচ্চতা হতে হবে 160 সেমি এবং ওজন হতে হবে 49 কেজি, যেখানে মেয়েদের ক্ষেত্রে কিন্তু বুকের ছাতির মাপের দরকার নেই। এরপর দেখতে পাচ্ছি যেখানে গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং এসটিদের ক্ষেত্রে হতে হবে 152 সেমি এবং বলা হয়েছে ওজন হতে হবে 45 কেজি এবং এখানে বুকের ছাতির মাপের দরকার নেই। এরপর হচ্ছে মেথড অফ রিক্রুটমেন্ট, কীভাবে রিক্রুট করা হবে। এখানে বলা হয়েছে কনস্টেবল এবং লেডি কনস্টেবল রিক্রুটের জন্য বলা হয়েছে যে 100 নম্বরের পরীক্ষা হবে। প্রথম বলেছে প্রিলিমিনারি রিটেন টেস্ট হবে ফুল 100 নম্বরে, যেখানে MCQ টাইপের প্রশ্ন হবে এবং 100টি প্রশ্ন হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 1 এবং 1 ঘন্টার পরীক্ষা হবে। এখানে বলেছে পরীক্ষায় কী কী থাকবে, 1 নম্বর হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জেনারেল নলেজ 40 নম্বর এবং এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক মানের হতে হবে, মাধ্যমিক মানের প্রশ্ন থাকবে 30 নম্বর এবং রিজনিং থাকবে 30 নম্বরের কিন্তু রিজনিং থাকবে। এরপর দেখতে পাচ্ছ এরপর হচ্ছে যে পরীক্ষা হবে সেখানে বলেছে ফিজিক্যাল মেজারমেন্ট বা PMT, যেখানে বলা হয়েছে যে এখানে কী করতে হবে, এখানে ফিজিক্যাল মেজারমেন্টের দেখতে পাচ্ছ কনস্টেবলদের ক্ষেত্রে হচ্ছে 1600 মিটার দৌড়াতে হবে 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে 1600 মিটার দৌড়াতে হবে, এখানে বলেছে কনস্টেবলদের ক্ষেত্রে। আর লেডি কনস্টেবলদের ক্ষেত্রে 800 মিটার দৌড়াতে হবে 4 মিনিট 30 সেকেন্ডে কিন্তু দৌড় কমপ্লিট করতে হবে। এরপর বলেছে ফাইনাল রিটার্ন এক্সাম যে হবে সেখানে বলেছে 85 নম্বরের পরীক্ষা হবে এবং 85 নম্বরের 85টি প্রশ্ন হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 1 থাকবে এবং এখানেও কিন্তু সময় থাকবে 1 ঘন্টা। এখানে প্রশ্ন হবে কোন কোন সিলেবাস কী আছে, এখানে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জেনারেল নলেজ হবে 25 নম্বর, ইংলিশ থাকবে 10 নম্বর এবং এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড থাকবে 25 নম্বর, রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালিস থাকবে 25 নম্বরে কিন্তু এখানে থাকবে। এখানে নেগেটিভ মার্কিং আছে, 4টি ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কাটা হবে। এরপর হবে 15 নম্বরের ইন্টারভিউ, ইন্টারভিউয়ে ক্যান্ডিডেট এবিলিটি স্পিক ইন বেঙ্গলি উইল অলসো বি টেস্ট ইন হিজ হার ইন্টারভিউ, এখানে যে ইন্টারভিউ যে ক্যান্ডিডেট তাদের এবিলিটি টেস্ট করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। এরপর কী হবে, এরপর হচ্ছে ভেরিফিকেশন অফ সার্টিফিকেট ভেরিফিকেশন হবে, এরপর হচ্ছে মেডিকেল এক্সামিনেশন হবে, এক্সামিনেশন হওয়ার পরে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হবে, অ্যাপ্লিকেশনের বলা হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে, অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের কী করতে হবে, এখানে বলা হচ্ছে যে আবেদন শুরু হবে 29/5/2022 থেকে এবং আবেদন চলবে 27/6/2022 পর্যন্ত আবেদন চলবে, এর মধ্যে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এরপর বলা হচ্ছে যে এখানে যে অ্যাপ্লিকেশন ফি বলা হয়েছে 150 টাকা লাগবে এবং প্রসেসিং ফি লাগবে 20 টাকা, যেখানে এবং এখানে টোটাল লাগবে 170 টাকা। এখানে বলেছে ST এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তাদের কিন্তু এখানে বলেছে শিডিউল কাস্টদের ক্ষেত্রে কোনো লাগবে না অ্যাপ্লিকেশন ফি, শুধু প্রসেসিং ফি 20 টাকা লাগবে এবং ST দেরও সেম, কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, এখানে শুধু প্রসেসিং ফি 20 টাকা লাগবে। বন্ধুরা, এই জন্য আপনাদের আবেদনের জন্য অবশ্যই আপনাদের এই ওয়েবসাইটটি দেখতে হবে। ওয়েবসাইটটি হচ্ছে https://prb.wb.gov.in এই ওয়েবসাইট, অথবা wbpolice.gov.in অথবা kolkatapolice.gov.in, এখানে গিয়ে কিন্তু আপনাদের আবেদন করতে হবে এবং এখানে গিয়ে কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন যে ক্যান্ডিডেটের যে ফর্ম, এখানে বলা আছে যে কী কী আপনাদের দিতে হবে। এখানে বলা আছে যে আপনারা ফটোকপি দেবেন সেই ফটোকপি অবশ্যই তিন মাসের বেশি পুরনো হলে চলবে না। এরপরে এখানে আপনাদের যে ফটো দেবেন তার ব্যাকগ্রাউন্ড হোয়াইট হতে হবে। এইভাবে কিন্তু আপনারা সমস্ত কিছু আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তাই যারা যারা আবেদন করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনারা অবশ্যই যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে এবং ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।